এই যে দেখছেন বোর্ডিংয়ের চারিপাশ পর্দা দিয়ে ঘেরাও করে দিয়েছি এবং ওপরে সেলিংও দিয়ে দিয়েছি। তো আগে বাইরেটা দেখিয়ে দিই, তারপরে ভিতরে দেখাবো। এই যে দেখছেন চারিদিক উপরে সেলিং দেওয়া আছে আর নিচে, এবং বাইরের যে পর্দা সে পর্দা আছেই। চলুন আরও দেখাই, ভিতরটা দেখাই, ভিতরটা কীভাবে কীরকম আছে। এই দেখছেন এখানে একটু ছাড়া আছে ভিতরে ঢোকার জন্য। দেখুন ভিতরে দেখুন, অপরে সেলিং এবং দু সাইড পর্দা দিয়ে ঘেরাও করে দিয়েছি, কোথাও হাওয়া আসবে না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, চারিদিক পর্দা দিয়ে ঘেরাও করা আছে, ভিতরে যেন গ্যাস না হয়, সেটা সবসময় খেয়াল রাখতে হবে। যদি গ্যাস হয় তাহলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে, তার জন্য ধ্যান রাখতে হবে গ্যাস যেন না হয়। চলুন লাইটটা একবার জেলে দেখে দিই। এই যে দেখছেন পুরো লাইট ম্যানেজমেন্ট, দেখুন লাইটের ম্যানেজমেন্ট। প্রত্যেকটা ব্রোডিংয়ে দুটো করে লাইট দেওয়া আছে 100 ওয়াটের। আর বাকি এখন দিনের বেলা চিক্স আসবে 1-1.5 ঘন্টার মধ্যে, বাকি রাত্রে যখন ঠান্ডা আসবে তখন হিট দিতে হবে। তো সেটা কিভাবে দিই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, ঠিক আমি এইভাবেই করি, আর আপনারা কেমনভাবে করেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অল সেট করে দেবেন।